My dear students, on the screen you can see there is a written text. পরিশ্রমই কল্যাণ বয়ে আনে. It is the part of an essay called পরিশ্রমই সৌভাগ্যের প্রসূতি. And I will demonstrate Bengali typing today. I will give a 1-minute typing test in this video to show you how we can perform 1-minute typing test. অনেকে জিজ্ঞেস করেন না যে অনলাইনে তো টাইপিং টেস্ট নাই, তাহলে আমি কিভাবে টাইপিং টেস্টটা নির্ণয় করব? তো এর জন্য কি করতে হবে? সিম্পলি একটা স্টপ ওয়াচ আপনারা নেবেন, নিয়ে 1 মিনিট পর্যন্ত টাইমার দিবেন এবং পরবর্তীতে টাইপ করে দেখাবেন যে 1 মিনিটে আপনারা কতগুলো শব্দ টাইপ করতে পারলেন। এই মুহূর্তে কান মোবাইলে টাইমার আছে, হ্যাঁ দাও, চালু করো। করছো আলিফ? আচ্ছা তাহলে স্টার্ট বলো। স্টার্ট। ওকে, টাইম আপ। আমি ভয় পেয়ে গেছি কি লেবার। আচ্ছা, ওই যে কোটা আন্দোলনে পলাইতে গেছি, নেতা তো আমার কাছে হ্যাঁ হল্ট ওরকম টাইম আপ। আচ্ছা তাহলে আমি এবার দেখি যে আমি কয়টা ওয়ার্ড টাইপ করছি। এইখান থেকে এই পর্যন্ত আমি সিলেক্ট করলাম, করার পরে দেখেন এখানে দেখা যাচ্ছে যে 69 দেখতে পাচ্ছেন, 69 ওয়ার্ড পার মিনিট। ওয়েট, আমি একটু বড় করে দেখাচ্ছি, আসো সামনে আসো। দেখেন আমি এখানে দেখতে পাচ্ছেন 69টা ওয়ার্ড টাইপ করেছি 1 মিনিটে। এখন আমি এখান থেকে ভুল কয়টা হয়েছে সেটার উপরে বেস করে আমার অ্যাকিউরেসি নির্ণয় করব। তো দেখি, পরিশ্রম কল্যাণ বয়ে আনে, পরিশ্রম ছাড়া মানুষ জীবনে প্রকৃত সফল অর্জন করা যায় না, কঠোর পরিশ্রম সৌভাগ্যের, এই যে এই ওয়ার্ডটা ভুল হয়েছে, এটাকে আমি রেড মার্ক করে দিলাম। কর্মের মাধ্যমে তার ভাগ্য গড়ে বয়ে আনে, এই যে আনে বানান ভুল হয়েছে, এটাকেও আমি রেড মার্ক করে দিচ্ছি। কিছু বানান ভুল হয়েছে, এটাকেও রেড মার্ক করে দিচ্ছি। আচ্ছা তাহলে আমার কয়টা ভুল হয়েছে? 3টা। তাহলে 69টা ওয়ার্ড আমি লিখেছি 70 প্রায়, এর মধ্যে 3টা ভুল হয়েছে। তাহলে আমার অ্যাকিউরেসি কতটুকু ধরা যায়? আনুমানিক 97-98% আপনি অ্যাকিউরেসি ধরে নিতে পারেন। আচ্ছা তাহলে এইভাবে আপনারা টাইপিং টেস্ট দিবেন এখন সামনে এসে।